মর্নিং। আজকে 27শে সেপ্টেম্বর। তা আমরা স্নান করে নিয়েছি। আমরা এখন ব্রেকফাস্টের জন্য চলে যাব। বুফে ব্রেকফাস্ট আমাদের রিসর্ট থেকে দিবে, ছিল আমাদের সানগ্রিলাস রিসর্ট থেকে দিবে। বাবাও রেডি হয়ে নিয়েছে। হাই পাপা। পাপা হ্যাঁ, মা রেডি হয়ে নিয়েছে। এই রুমটা মানে এখানেও বাবা মা আছে, পাশের রুমে আমরা আছি। তো আমরা রেডি হয়ে চলে এসেছি, বাবা মাকে নিয়ে একসাথে চলে যাব আমরা। আমাদের রুমটা কিন্তু 4তলাতে, আর রেস্টুরেন্টটা নিচে। তো আমরা এখন চলে যাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে। দেখুন, এখানে সকাল থেকে বৃষ্টি ছিল না যখন ঘুম থেকে উঠলাম 7টার দিকে। এখন আবার শুরু হয়েছে বৃষ্টি। যেটা আমাদের রুম, লক করে দিয়েছি। এটা মা আবার রুম। এখানে কিন্তু ব্যালকনিগুলো অনেক বড়। আর এখানে সব থেকে ভালো লাগে সুপারি বাগানটা, মানে এত সুন্দর। ওখানে দেখছি একটা কুয়ো আছে। সো গাইস, আমরা কিন্তু ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আর এই ব্রেকফাস্টটা ছিল কিন্তু আমাদের কমপ্লিমেন্টারি রুম ফেয়ারের সাথে। তো এই দিন কিন্তু আমাদের যাওয়ার কথা ছিল ফার্স্টে এলিফ্যান্টা বিচে, কিন্তু মানে ওয়েদার খারাপের জন্য কিন্তু আমাদের প্ল্যান কিছুটা চেঞ্জ হয়ে যায়। আমি তো লাস্ট ভিডিওতেই বলেছিলাম যে আমরা যখন ম্যাগি হটস্পটে গেছিলাম সানগ্রিলাসেরই আর একটা মানে ক্যাফেতে, তখন কিন্তু আমরা ওখানে গিয়ে এইসব নিয়ে আলোচনা করছিলাম। তো আমাদের সকাল থেকে এই দিন মুডটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ মানে আমাদের ফার্স্ট এলিফ্যান্টাতে যাওয়ার প্ল্যান থাকলো, আমরা সেটা রাত্রে চেঞ্জ করে আমরা কালাপাথর করে নিই। যেহেতু আমাদের আইটিনারিতে কালাপাথর ছিল না, কিন্তু তারপরেও আমরা ভেবেছিলাম যে আমরা নিজেরা মানে কালাপাথর যাব। তো তারপর আর কি আমাদের এলিফ্যান্টাতে যেহেতু শিফট করে দেওয়া হয়েছিল আইটিনারিতে, তো তাই জন্য আমাদের এলিফ্যান্টাটা ক্যান্সেল করে আমরা আমাদের যে ওখানকার যে কোঅর্ডিনেটর ছিল, হ্যাভলকের কোঅর্ডিনেটর, তো তার সাথে আমরা কনসাল্ট করে আমরা আজকে সকালে কালাপাথর যাওয়ার প্ল্যান করি, যে আফটার ব্রেকফাস্ট আমরা হলো ইয়েতে যাব, কালাপাথর যাব। তো এবার সকালবেলা থেকে এত ঝড় বৃষ্টি হচ্ছিল, আর মানে গতকাল রাত্রেও প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। তো সেই জন্য সকালে ঘুম থেকে উঠে আমরা যখন ব্রেকফাস্ট করতে যাই, তখন শুনতে পাই যে কালাপাথর যাওয়ার পুরো রাস্তা বন্ধ। আর মানে আমরা সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন মানে মা বাবা তো আগেই উঠে গেছিলো, আমি আর দিদি একটু পরে উঠলাম। তো মা বাবা বলছে যে ওয়েদার একদম খারাপ হয়ে আছে, মানে মা বাবারও মুড ভীষণ খারাপ হয়ে আছে, কারণ মানে একেতে এদিকে ভয়, তার মধ্যে ঘুরতে গিয়ে এরকমভাবে রুমে আটকে থাকে, এটা কিন্তু খুব একটা বাজে জিনিস। আর তার মধ্যে যেহেতু এতটা দূর, মানে পুরো মানে জলের মিডিলে আমরা আছি, তো সেক্ষেত্রে তো ভয় তো একটু কাজ করবেই। তো তারপর আমরা যখন আমাদের কোঅর্ডিনেটরকে ফোন করি যে আমাদের গাড়ি কখন আসবে আমাদেরকে পিক আপ করতে, তখন আমাদের কোঅর্ডিনেটর আমাদেরকে বলে যে কালাপাথর যাওয়ার রাস্তা টোটালি ক্লোজড। এবার আমরা ভেবেছিলাম ফার্স্টে এটা হয়তো আমাদেরকে না নিয়ে যাওয়ার জন্য বলছে, কিন্তু তারপর আর কি আমরা আমাদের মতন মানে ভাবলাম ঠিক আছে, দেখা যাবে কি হচ্ছে। তো আমরা ততক্ষণ নিজেরা স্নান করে আমরা ড্রেসটা মানে পরে নিই যাওয়ার জন্য, এসে জাস্ট রেডি হয়ে বেরিয়ে যাব। তো আমাদেরকে ততক্ষণে বলেছিল, যখন আমরা সকালে উঠে ফোন করলাম, বললো আপনারা ব্রেকফাস্ট করে নিন, ততক্ষণ হয়তো বা সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে, ওয়েদার ভীষণ খারাপ হয়ে আছে। আর এলিফ্যান্টও টোটালি ক্লোজ। এলিফ্যান্টাতে তো আমরা যাবো না, কারণ এলিফ্যান্টার যে বোটগুলো হয় স্পিড বোট, সেগুলো হলো ভীষণ মানে ভয়ঙ্কর স্পিড বোট। তো সেই জন্য আর কি এরকম ওয়েদার খারাপ হলেই মানে সরকার থেকে সেই মানে এলিফ্যান্টটা যাওয়ার জন্য বন্ধ করে দেওয়া হয়। আবার হলো কিছু কিছু সময় বন্ধ না করলেও এরকম ওয়েদার তো মানে হঠাৎ করে হয়ে যাচ্ছে যখন তখন কিন্তু স্পিড বোটগুলো উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রেই আমরা এত কিছু ভাবার পর আমরা কালাপাথর যাওয়ার জন্য মানে প্ল্যান শিফট করার পরও আমাদের যখন সকালবেলা যেতে পারলাম না, তখন মনটা খারাপ হয়ে গেল, কারণ রাস্তাতে মানে এতটাই ঝড় হয়েছে রাত্রেবেলা, পুরো রাস্তাতে গাছ উল্টে পড়ে গেছে। তো আমরা ব্রেকফাস্ট করলাম, আর ব্রেকফাস্টে এখানে কিন্তু প্রচুর আইটেম ছিল, তো আমরা সেসব খেয়ে নিলাম। আর এই সানগ্লাসের কিন্তু মানে রিসর্টের পুরো রিভিউ কিন্তু আমি আগে শেয়ার করেছি, আমি সেটা কিন্তু দিয়ে দেবো কার্ডসে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো ব্রেকফাস্ট করে আর কি ঘরে কি করব, মা দিদি ঘরেই ছিল, আমি আর বাবা একটু বেরিয়েছিলাম যে আমাদের প্রাইভেট বিচ থেকে একটু ঘুরে আসি। বৃষ্টিটা তখন অনেকটাই কমে গেছিলো, আর আমাদের কোঅর্ডিনেটরের সাথেও কথা হলো যে তখনও রাস্তা ক্লিয়ার হয়নি,
তো এখানে যেতেই দেখলাম 3জন মানে এখানে স্কুবা ড্রাইভিংয়ের আর কি ট্রেনিং করছে, কারণ স্কুবা করার আগে কিছুটা আগে ট্রেনিং দিয়ে নেওয়া হয়, কারণ যেহেতু জলের নিচে যাবে। তো আমি আর বাবা দাঁড়িয়ে থেকে সেরকমই দেখছিলাম। আর এটা কিন্তু আমাদের প্রাইভেট বিচের কিন্তু মর্নিং ভিউ। আর এই টাইমে মানে ঢেউটা একটু কম থাকে, সেজন্য এই টাইমটাতে কিন্তু মানে মর্নিং টাইমে কিন্তু এই জন্য এই স্কুবা স্নর্কলিং এইসবের কিন্তু ট্রেনিংটা দিয়ে দিচ্ছে। আর আমি এখান থেকে সবচেয়ে অবাক হয়েছিলাম, এইটুকু বেবিকে নিয়ে ওরা স্কুবা করতে আসছে মানে। আর তাছাড়াও আমাদের কিন্তু এলিফ্যান্টটাতে কিন্তু মানে প্যাকেজ বুকিং করা ছিল ইয়ের জন্য, স্নর্কলিংয়ের জন্য। তো সেটাও আমাদের হলো না, যেহেতু আমরা এলিফ্যান্টটাতে যেতেই পারলাম না। যদিও আমরা এখানে সময় কাটাচ্ছিলাম, আর এদিকে ততক্ষণে দিদিকে মানে কোঅর্ডিনেটর ফোন করে দিয়েছিল যে আপনারা রেডি হয়ে বেরিয়ে যান, কিন্তু মানে আমাদের নেটওয়ার্ক কাজ করছিল না আমার আর বাবার, সেই জন্য আর কি আমি আর বাবা এখানেই দাঁড়িয়ে আছি, এখানকার মানে এই পরিবেশটা উপভোগ করছি আর এদেরকে দেখছি যে এরা কী করছে না করছে। আমি আর বাবা একটু হাঁটাহাঁটি করছি পুরো বিচটাতে। আর এই টাইমে বৃষ্টিটা অনেকটাই কমে গেছিলো। ঘুরতে গিয়ে ঘরে বসে থাকতে কার ভালো লাগে। তো দেখুন, আর মানে ভিউটা এত সুন্দর লাগছিল আর এত স্নিগ্ধ একটা পরিবেশ হয়েছিল, মানে বৃষ্টি হলেও কিন্তু আমরা মানে ভীষণ মজা করেছিলাম। তো গাইস, এখন বৃষ্টিটা একটু কমেছে, তো আমরা এখন চলে যাচ্ছি কালাপাথরে রাধানগর বিচে। রাধানগর বিচ কালকেও গেছিলাম, কিন্তু কালকে ভালোভাবে ঘুরতে পারিনি, তো তাই জন্য আজকে আমাদের এলিফ্যান্টা বিচ ক্যান্সেল করে আমরা আজকে এখানে চলে যাচ্ছি। তো দেখতে থাকুন, যাচ্ছি আমরা কালাপাথর আর হলো রাধানগর বিচ। ফাইনালি আমি আর বাবা মানে চলে এসেছি প্রাইভেট বিচ থেকে এসে, ড্রেসটা চেঞ্জ করে এবার আমাদের তো মনে একটু আশা জেগেছে, কারণ দেখুন বৃষ্টি একদমই হচ্ছিল না আর একটু রোদও উঠেছিল। তো আর কি আমরা কোনো রকম জাস্ট 10 মিনিটের মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর আমাদের গাড়িও পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো আমরা এবার দেখুন চলে যাচ্ছি কালাপাথরের উদ্দেশ্যে। ততক্ষণে রাস্তাটাও পরিষ্কার হয়ে গেছিলো। বৃষ্টি না থাকলে তো এদিকে হাঁটা যায়, কিছুই দেখা যাচ্ছে না। আমরা এখন চলে যাচ্ছি কালাপাথার বিচ, একটু বৃষ্টিটা কমেছে, এখন যাচ্ছি। তারপর আমাদের ইচ্ছা আছে রাধানগর বিচে যাওয়ার জন্য। আবার কালকে যদিও গেছিলাম, মানে আপনার দেখালাম মানে ওয়েদারটা একদম মানে সুইটেবল না এই সময়, মানে আমাদের তো এলিফ্যান্টা বিচে যাওয়ার কথা ছিল, আমরা তো ক্যান্সেল করে দিলাম। আর আমরা যাওয়ার টাইমেও দেখলাম যে সত্যি রাস্তাতে গাছ পড়েছিল, তখনও কিন্তু মানে জাস্ট গুড়িটা সরানো হয়েছিল, যেহেতু অত মোটা গুড়ি সাইডে সরানো আছে, সেই মানে যেগুলো মেশিন টেশিন দিয়ে কাটাকাটি চলছে, কারণ গুড়িগুলোকে তো আবার নিয়ে যেতে হবে অন্য জায়গায়, পাতা টাতা সমস্তটাই পড়ে আছে। আর আমাদের এই রিসর্ট থেকে কিন্তু কালাপাথর মাত্র 1.5 কিলোমিটারের মতন, কিন্তু মানে যেতে অনেকটাই সময় লাগছিলো, যেহেতু মানে রাস্তাটা পুরোপুরি ভেজা ছিল, আর যেহেতু ওখানকার রাস্তাগুলো মানে খুব একটা বড় বড় না, চিকন চিকন রাস্তা আর কি, সেজন্য খুব স্মুথলি গাড়ি চলছিল। আর আন্দামানের কিন্তু পুরো ট্যুরটাতে গাড়িতে করে ঘুরতেও কিন্তু ভীষণ ভালো লেগেছে, এত গ্রিনারি, এত গ্রিন চারপাশে, তারপর মানে উঁচু নিচু মালভূমির মতন মানে রাস্তা, মানে ভীষণ মজা করেছি। মানে অনেকবার সমুদ্রে গেছি, বাট এরকম এক্সপিরিয়েন্স মানে এরকম ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স কিন্তু কখনো এটা একটা অ্যাডভেঞ্চারও বলা যেতে পারে। তো আর কি সেজন্য যখন বাড়িতে ফিরে আসলাম আমরা, তখন কিন্তু মানে ভীষণ মানে ভালো লাগছিল, আর তখন সেই মুহূর্তগুলোকে আমরা মিস করছিলাম। দেখুন মানে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে ঠিক বলতে পারবো না, যেহেতু মানে সেরকমভাবে ফুটেজ আমরা নিতে পেরেছিলাম না ওয়েদার খারাপের জন্য, কিন্তু দেখুন মানে সামনাসামনি দেখে মানে জাস্ট এটা মানে মুখে বলার মতন না যে এত সুন্দর একটা সিনারি, এত সুন্দর মনে হচ্ছে যে কোথা দিয়ে যাচ্ছি, চার সাইডে এত গ্রিন। দেখুন আমরা প্রায় চলে এসেছি কালাপাথরের কাছে, আর কালাপাথর থেকে কিন্তু আমরা চলে যাব রাধানগর বিচ, কারণ লাস্ট ভিডিওতে আমরা রাধানগর বিচের ভিডিও আপলোড করেছিলাম, তো সেখানে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে আমরা রাধানগরে বেশিক্ষণ সময় কাটাতে পেরেছিলাম না, তো সেই জন্য আর কি আমাদেরকে এই কালাপাথরের সাথে রাধানগরটাও আজকে নিয়ে যাওয়ার কথা ছিল। তো আমাদের তো মানে আমরা এক্সপিরিয়েন্স আন্দামানের সাথে গেছিলাম, তো সেজন্য আমাদের এই ট্যুরটা কিন্তু আরও স্মুথলি হয়েছে। মানে ফার্স্ট টাইম আমরা এরকম কোনো ট্রাভেলের সাথে গেছি, ট্রাভেল এজেন্সির সাথে, তো সেই জন্য কিন্তু আমাদের ওখানে গিয়ে কোনো রকম কোনো হেডেক ছিল না, গাড়ি ঠিক করা থেকে শুরু করে কোনো কিছু সমস্তটা কিন্তু ওনারাই করে দিয়েছিল। এই ভিডিওতে শুধুমাত্র কিন্তু কালাপাথরের ভিডিও আপনারা দেখতে পাবেন, আর নেক্সট ভিডিওতে কিন্তু আসবে আমাদের রাধানগরের ভিডিও। আর তারপর কিন্তু আমাদের এটার সাথে ছিল মানে এই প্যাকেজের সাথে ছিল একটা কমপ্লিমেন্টারি নাইট লাইফ এনজয়মেন্ট, তো ওখানে আমরা রাত্রেবেলা চলে যাব।
তো আর কি মানে এখন আমাদের মোডটা একটু ঠিকঠাক আছে, যেহেতু বৃষ্টি পড়ছে না আমরা ভাবছি এখানে গিয়ে মানে ছবি তুলবো প্রচুর। কিন্তু এই দিন আমরা ডিএসএলআর ক্যারি করেছিলাম না নিজেদেরটা, কারণ ওয়েদার খারাপের জন্য। কারণ গতকাল রাধানগর গিয়ে আমাদের ক্যামেরার ব্যাগটা পুরোটা ভিজে যায়, তো সেই জন্য আর কি এই দিন আমরা জাস্ট কিছুক্ষণের মধ্যে বেরিয়ে গেছি। আপনারা তো দেখতেই পেলেন যে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে আমি আর বাবা প্রাইভেট বিচ চলে গেছিলাম, আর মা আর দিদি রুমেই ছিল। দেখুন কেমন সুন্দর চারদিক, একদম সবুজে ঘেরা, কত উঁচু উঁচু গাছ। আর এখান থেকে কিন্তু গাড়ি থেকে বসে বোঝা যাচ্ছে না যে পাহাড়ি এলাকার মতন এই সাইডটা, মানে পুরো উঁচু উঁচু গাছে, উঁচু উঁচু মাটির ওপরে বড় বড় গাছ। আর এই সাইডে কিন্তু সমুদ্র, একটা অন্যরকম সৌন্দর্য। এক সাইডে সমুদ্র চলে যাচ্ছে আর এক সাইডে পাহাড়, জঙ্গল আর মিডিল দিয়ে রাস্তা। আর দেখুন আমরা কথা বলতে বলতেই পৌঁছে গেছি কিন্তু কালাপাথার বিচে। আমরা এখন গাড়ি থেকে নামছি, আর আমাদের ড্রাইভার কিন্তু গাড়ি নিয়ে এখানেও ওয়েট করবে। ওর আজকে কোনো আর মানে ট্রাভেলার নেই, তার জন্যই আমাদের জন্য এখানে ওয়েট করবে। দেন আমরা এখানে 2-3 ঘন্টা টাইম স্পেন্ড করার পর চলে যাব রাধানগর বিচ, এশিয়ার মোস্ট বিউটিফুল বিচ। আর দেখুন আমরা কিন্তু গাড়ি থেকে নামার পরে এখানে কিন্তু অলরেডি ফটোগ্রাফাররা আছে অনেকগুলো। তারা কিন্তু মানে ট্রাভেলার্সদেরকে দেখলেই বলে ম্যাম ছবি তুলুন, স্যার ছবি তুলুন, মানে আমাদের প্যাকেজ এটা, আমাদের প্যাকেজ ওটা। তো আমাদেরকে ওরা ওদের প্যাকেজ সম্বন্ধে ডিটেলস বলছিল। ওদের কিন্তু বিভিন্ন রকম প্যাকেজ আছে, 1000-এর প্যাকেজ, 2000-এর প্যাকেজ এরকম। তো 1000-এ ছবি তুলবে 20 or 30 এরকম, তার সাথে একটা ভিডিও। আর খুব মানে যদি ভালো ওদেরকে মানে বিহেভিয়ার দেখে তাহলে ওরা হয়তো মানে জাস্ট হয়তো 10 সেকেন্ড or 15 সেকেন্ডে একটা ভিডিও করলে হয়তো আর একটা বলতে পারে ওরা নিজেরাই যে ওকে ম্যাম স্যার আর একটা ভিডিও করে দিচ্ছে আপনাদের। এরকমভাবে ওরা কিন্তু কোঅর্ডিনেট করে সবটা মানে ট্রাভেলারদের সাথে। আর প্রত্যেকটা কিন্তু ক্যামেরাম্যানদের, ভিডিওগ্রাফার, ফটোগ্রাফার সবার কিন্তু বিহেভিয়ার প্রচণ্ড ভালো ছিল। পুরো মানে আন্দামানের প্রত্যেকটা আইল্যান্ডেই মানে এটা একটা মানে ভালো লাগার বিষয়। ওরা কিন্তু অনেকেই বাঙালি, হয়তো তাদের বাবা মা অনেক বছর ধরে আন্দামানের বিভিন্ন দ্বীপে প্রফেশনের জন্য আছে। আমরা এখন চলে এসেছি কালাপাথার বিচে। মানে কালকে এই সময় এরকম হালকা ছিল, কিন্তু মানে আজকে এরকম আছে। তো আমরা তো এলিফ্যান্টা বিচের মানে ট্যুর ক্যান্সেল করে দিয়ে আমরা চলে এসেছি এখানে। পাপা তাড়াতাড়ি, আমরা এখানে একটা ফটোশ্যুটের জন্য একটা ক্যামেরাম্যান ঠিক করলাম, 2টো ভিডিও আর ফটো। অথবা এখানে ফটোশ্যুটটা অনেক কস্টলি। তো কালকে ডিএসএলআর নিয়ে বেরিয়েছিলাম, তো আজকে আমি ডিএসএলআর নিয়ে বেরোইনি, আমি বোন। মানে কেউ আমরা মাইকটা কানেক্ট করতে পারছি না, কারণ যখন তখন বৃষ্টি চলে আসছে, ডিএসএলআরটাও মানে ক্যারি করতে হচ্ছে। কালকে ডিএসএলআর ব্যাগ পুরো ভিজে গেছে, মানে একটুর জন্য ডিএসএলআর জল লাগেনি। মানে ডিএসএলআর ব্যাগটা আমি সিকিউর করার জন্য আমরা আবার মানে একটা এক্সট্রা প্লাস্টিক ক্যারি করেছিলাম, ওটার মধ্যে রেখেছিলাম। তো এই জন্য আজকে নিয়েই আসিনি। আর আজকে দেখুন এত সুন্দর রোদ, এবার নিজেদের ডিএসএলআর রেখে দিয়ে হোটেলে এখন আমরা মানে ফটোশ্যুটের জন্য আবার ঠিক করলাম ক্যামেরাম্যান। যদিও নিজেদের ডিএসএলআর থেকে ফটোশ্যুট মানে প্রফেশনাল ফটোশ্যুট করালে আরও বেশি সুন্দর হয়। তো যাই হোক, ভিউটা অনেক সুন্দর। কালাপাথার বিচ আমরা যখন গাড়ি করে আসছিলাম তো তখন প্রচুর কালাপাথার দেখলাম। এখন যাচ্ছে গিয়ে আবার এই যে এই রাস্তাতে আমরা আসলাম, এই সাইডটা পুরো ঘন জঙ্গল, অন্ধকার। আর এই সাইডে দেখুন কত রিফ পড়ে কোরাল। সেন্ট মার্টিন এর আগে দেখেছিলাম এরকম, সেন্ট মার্টিনে নিয়ে এসেছিলাম কিনে। তো আর এখানে আবার এরকম পুরো একদম মানে হোয়াইট স্যান্ড। এই হোয়াইট স্যান্ডের মধ্যে এগুলো প্রচুর পড়ে আছে, মানে কিছু ভালো করে ক্যাপচার করতে পারছি না। সমুদ্রে এত গর্জন, এত সুন্দর। বোন আর মা আগে চলে গেছে, আমি বাবা এখন যাচ্ছি। দেখে দেখুন পুরো সবুজ, মিডিলের রাস্তা, তারপরে আবার ওই সাইডে অনেক উঁচু উঁচু পাহাড় টাইপের, পুরো সবুজ গাছপালা ভরা। আর এই সাইডে এত সুন্দর সমুদ্র। আমাকে এবার তাড়াতাড়ি যেতে হবে, আমি একটু দৌড়ে দৌড়ে যাচ্ছি।
আমরা যেখান থেকে গাড়ি করে নেমেছিলাম তারপর কিন্তু অনেকটা পায়ে হেঁটে এই স্পটটা আসলো, মানে যেখানে এত উঁচু উঁচু বড় বড় কালো পাথর। এই জন্য কিন্তু এই বিচটার মানে স্পেশালি নাম হয়েছে কালাপাথার বিচ। আর এখানে কিন্তু মানে সমুদ্রের নিচেও, জলের নিচেও প্রচুর মানে কালো পাথর বিস্তৃত হয়ে আছে। একটু পরে আপনারা কিন্তু আবার দেখতে পাবেন। আর দেখুন ওই সাইডেও কিন্তু অনেকেই সাইড দিয়ে দিয়ে হেঁটে হেঁটে ওই দূরেও গিয়েছে। এটা কিন্তু অনেকটাই উঁচু, মানে বালি থেকে, বিচ থেকে এখানে কিন্তু দেখে বোঝা যাচ্ছে না। আর এই পাথরের কিন্তু ফুটো করে করে বড় বড় সাইজের কাঁকড়া বাস করছে, যেটা কিন্তু আমরা দেখেছিলাম। মানে এত এক্সাইটমেন্টে, এত সমুদ্রের আওয়াজ, চারদিক গর্জন এবং মানে ছবি তোলার তাড়াহুড়ো সব কিছু মিলে কিন্তু সেরকমভাবে আমরা কাঁকড়াগুলো ক্যাপচার করতে পারিনি, অনেক দূরে ছিল বড় বড় কাঁকড়া। আর দেখুন বোনের ফটোশ্যুট ডান। এবার কিন্তু আমার সিঙ্গেল ফটোশ্যুট হচ্ছে, দেন বাবা মা করবে কাপল শ্যুট। তারপর কিন্তু আমরা এই উঁচু কালো পাথর থেকে নেমে যাব। দেন আমরা যেখান থেকে হেঁটে আসলাম ওই সাইডে যে একটা মানে মরা গাছ দেখলেন, গাছের গুঁড়ি, সেখানে কিন্তু আমরা চলে যাব। আর ওই গাছের গুঁড়িটা কিন্তু অনেক বছরের পুরাতন, মানে অলমোস্ট 100 বছরের মতন। আর গাছের গুঁড়িটা কিন্তু প্রত্যেক দিন জোয়ারের জলে, সমুদ্রের জলে কিন্তু ভিজে যায়, লবণে একদম শক্ত হয়ে গিয়েছে। গাছটার উপরে কিন্তু মানে 2-3 জন একসাথে বসলেও দাঁড়ালেও কিন্তু ভাঙে না, কোনো প্রবলেম নেই। দেখুন এখানে কিন্তু মারও সিঙ্গেল টেক হয়ে গেল, তারপরে এবার বাবার সিঙ্গেল টেক চলছে। আর এই জায়গাটা কিন্তু যথেষ্টই পিচ্ছিল, আর এই পাথর থেকে কিন্তু অনেকটাই উঁচু। একবার যদি কেউ ওই সাইডে পড়ে যায় তাহলে কিন্তু মানে অনেকটাই প্রবলেম হবে। এখন আমরা ওই কালো পাথরের উপরে ফটোশ্যুট করার পর এখন আমরা চলে যাচ্ছি বিচ ফটোশ্যুট করতে। তো ওখানে সিঙ্গেলও তুললাম, আবার আমি আর বোন দুজনও তুললাম, আর মা বাবা মানে 4জন মানে ফ্যামিলির ফটোও তুললাম। এবার আমরা এখানে বিচে তুলবো। তারপর ওইখানে যে ওই মরা গাছ পেড়, ওটা ওরা রেখেছে নাকি ফটোশ্যুটের জন্য, নাকি ওটা জানি না, নাকি ওটা ন্যাচারাল। তো ওখানে ওই গাছটা থাকার কথা না, নিশ্চয়ই ফটোশ্যুটের জন্য রেখেছে। ওই গাছটা কি ফটোশ্যুটের জন্য কেউ মানে এনে রেখেছে, নাকি গাছটা হ্যাঁ ন্যাচারাল, মানে ভেঙে পড়েছে অনেক বছর আগে, ওরকমভাবেই আছে? ওটা গাছটা ন্যাচারাল, ওটা ফটোশ্যুটের জন্য রাখা না। তো মানে ওই কালাপাথার যে উঁচু পাথর, ওই পাথরটা কিন্তু অনেকটাই উঁচু, অনেকটাই ওখানে কিন্তু অনেকটাই গভীর, মানে খুবই ওখানে ঢেউ রয়েছে, আর নিচেও কিন্তু পাথর রয়েছে। তাছাড়া এতটা উঁচু, অনেক কিন্তু মানে রিস্ক আছে ওই সাইডে। তার জন্য আমরা কিন্তু খুব বেশি ধারে যাইনি। আমাদেরকে ফটোগ্রাফারও মানে নিষেধ করছিল, অ্যালার্ট করছিল যে ওই সাইডে যাবেন না খুব বেশি ধারে। তার জন্য আমরা কিন্তু মিডিলে দাঁড়াচ্ছিলাম। তারপরেও মানে জ্বরের জলে কিন্তু পুরো ভিজে ছিল, পিচ্ছিল হয়েছিল। আর দেখুন চারদিক যে যার মতো এনজয় করছে। এখানে কিন্তু চুরি ছিনতাই কোনো ভয় নেই। আমরা কিন্তু যেখানে সেখানে ব্যাগ রেখে দিচ্ছি। ফটোগ্রাফার, ড্রাইভার সবাই কিন্তু আমাদেরকে বলছিলেন যে আপনারা ব্যাগ রেখে দিন, আপনারা যদি কয়েক ঘন্টা পরেও আসেন এই বিচে, ওখানেই কিন্তু থাকবে, কেউ হাত দিবে না। আর এখানে কিন্তু ড্রাইভার, ফটোগ্রাফার সবাই কিন্তু খুবই ফ্রেন্ডলি বিহেভিয়ার ওদের, মানে কেউ ওরকমভাবে মানে লোকের টাকা হাতে নেওয়ার বা ওদেরকে মিথ্যা কথা বলার, মিথ্যা ইনফরমেশন দেওয়ার কোনো ব্যাপার নেই। খুব ভালো লাগলো। আর কেউ কারোর দিকে ওরকমভাবে তাকায় না, টোন কাটে না। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে ওখানকার পরিবেশ অনেক বেশি ভালো। দেন কিন্তু আমাদের সব কমপ্লিট। আমরা এবার কিন্তু চলে যাব গাড়ির কাছে। আমরা একটু ডাব খেয়ে নেব। আর ডাব খেতে গিয়ে কিন্তু আমাদের আবার বৃষ্টির মধ্যে পড়তে হয়েছিল। আর মানে আমরা সকাল থেকে বৃষ্টির জন্য রুমে আটকেছিলাম, তারপর তো এত সুন্দর ওয়েদার ছিল। তারপর কিন্তু আমরা মানে এত সুন্দর ওয়েদার দেখে মানে গাড়িতে উঠবো যে আবার আমরা রাধানগর বিচে যাব। তো তারপরে কিন্তু ডাব খেলাম এই কালাপাথা বিচের এখান থেকেই। তখন কিন্তু আমরা আবার বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম, ছাতা ছিল, তারপরেও বৃষ্টি এতটা স্পিডে হচ্ছিল যে ভিজে গিয়েছিলাম। আর দেখতেই পেলেন যে বাবা মা সমুদ্রের ধার দিয়ে হাঁটছিল, ওখানেও কত কালো পাথর, মানে ওর উপরেই কিন্তু বারবার মানে ঢেউ আছড়ে পড়ছে। দেখুন এই সাইডে কিন্তু লোকাল সব প্রচুর শপ রয়েছে, যেখান থেকে আপনারা কিছু সামুদ্রিক জিনিস, জুয়েলারি, মনুমেন্ট পারচেস করতে পারেন, এবং আপনারা ওখান থেকে চাইলে ফ্রুট এবং কোকোনাটও খেতে পারেন। আমরা কিন্তু ওখান থেকে কোকোনাট খেয়ে নিয়েছিলাম। দেন আমরা কোকোনাট খেয়ে আবার গাড়িতে উঠে পড়েছিলাম। আর এখানে কিন্তু কোকোনাট খুবই লো প্রাইসে, অনলি 50 to 55 রুপিসের মধ্যে পেয়ে যাবেন আপনারা কোকোনাট। দেখুন আমাদের কিন্তু এখানে ডিএসএলআর পিকগুলো আমি দিয়ে দিয়েছি, কত সুন্দর মানে এখানে পরিবেশটা উঠেছে। আর পুরো মানে নীল জল, আর ওই সাইডে কিন্তু দেখা যাচ্ছে পাহাড়। অত্যন্ত সুন্দর একটা এই বিচ। আর এই কালাপাথার বিচ কিন্তু সানরাইজের জন্য ফেমাস। আমরা কিন্তু সানরাইজের সময় আসতে পারিনি, আমরা মানে
মর্নিং টাইমে আমরা কিন্তু আমাদের প্রাইভেট বিচে এনজয় করেছি। সো গাইজ আজকের মতো এখানে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আমাদের ব্লগটা ভালো লাগলে আপনারা শেয়ার করে নেবেন এবং ইনফরমেটিভ মনে হলে আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল। আর আমাদের এই কালাপাথার বিচটা কিন্তু আমাদের হোটেল থেকে মাত্র 10 মিনিটসের ডিস্টেন্স, কয়েক কিলোমিটার, খুবই কাছে। তার জন্য কিন্তু আমাদের মানে প্রাইভেট বিচেও কিছু মানে ভাটার সময় কালাপাথর দেখা গিয়েছিল মর্নিং টাইমে। সো এটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। আর আজকের মতো এখানে দেখা হবে নেক্সট ব্লগে। সো গাইজ বাই।